हेलो लवली पीपल कैमन आछो तुम्हारा सो आई होप तुम्हारा सबाई खूब भालो आछो तो तुम्हारे आरो एकटुखानी भालो करार जोनो तुम्हारे बंधु चले एसके संगे एक नतून भिडियो ने सो गाइस आज के जो भिडियो होच्छे जेटा आमी एक्चुअली जेते चले सुपार बाइकेर एक शोरूम आछे तो सेइखाने आज के तुम्हारे निये आमी देखाबो जे ओखाने कि रकम सुपार बाइक आछे एरकम एंड तार कि रकम प्राइस आछे तो टोटाल डिटेल्स आमी तुम्हारे आज के रिव्यू करब तो बेसि देरी ना करे चलो तो गाइस तुम्हारा एखन देखते पाच्छो आमी एखन चले एसेछि जय बाइक पॉइंटेर सामने तो जेखाने आमार पिछने अनेक आछे सुपार बाइक तो सामने तुम्हारे कलेक्शन हयतो तुम्हारा देखते पाच्छो और एखन आमी आछि जय पॉइंटेर सामने तो तुम्हारा देखे नाओ तो गाइस तुम्हारे हयतो एक्साइटमेंट होच्छे जे चलो आमार पिछने पिछने आस्ते आस्ते करे एसो आमी तोमादेरके एकटा पर एकटा गाड़ी नियो देखाबो एबं जयदार साथेओ मिट आप करिये देबो तो तिनि आरो भालोभाबे बोलते पारबेन फार्स्ट अफ कल एइखाने एकटा गाड़ी आछे तो एखानेर मध्ये जयदार एओ देओया आछे लोगो आछे देओया जय बाइक पॉइंट एट आई थिंक सुजुकर गाड़ी है जिक्सार 1000 डबल डिसर गाड़ी एरपर आसी नेक्स्ट और एकटाओ सुजुकर ही एक गाड़ी आ हाँ एट सुजुकर ही गाड़ी तो ये सामने डबल डिस आ गाड़ी देखते खूब ही सुंदर तो एक गाड़ी आखान मध्य एटाओ सुजुक जिक्सारे ही एक मॉडल है 1000 और ये हमार सब एक फेवरेट गाड़ी मध्य एक गाड़ी जेटा निंजा जेड एक्स टेनर यहाँ सेम ये एकटूखानी बेसि चकचक कर प्लेस मार्च जो गाड़ी तरपर नेक्स्ट नेक्स्ट ये यहाँ BMW आई थिंक हाँ BMW RR तो ये हे BMW RR ये BMW RR एखाने प्रत्येक गाड़ी मध्य जयदार एखाने निजस्व लोगो आछे जय बाइक पॉइंट तो कैमरामैन आईटूहानी जदि एदिके आसे एटा होच्छे CBR एर एकटा मॉडल जेटा होंडा होंडार एकटा गाड़ी तो एखाने मध्य नम्बर प्लेट आछे एटा WB देवा आछे तार माने वेस्ट बेंगलेर गाड़ी एटा होच्छे 1000 CC-র एकटा बाइक जेखाने मध्ये जेखाने होंडार आछे लोगो 1000 RR तो बंधुरा आमी तोमादेरके जतटा सम्भव अतटुकु आमी देखानोर चेष्टा करलाम तो एइबार आमादेर जयदा आसबे निजे एबं तिनि ओनार जे बाइकगुलो आछे ओगुलो तिनि निजे एक्चुअली आमादेरके देखाबेन तो देखि जयदा कखन आसे एटा होंडा CBR फायरब्लेड SP এডিশন 2015 গাড়ি WB রেজিস্টার্ড 23400 কিলোমিটার চলা আছে গাড়ি অনেকগুলো অ্যাক্সেসরিজ লাগানো আছে গাড়িতে প্রায় 1.5 লাখ টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে গাড়িতে সিঙ্গেল ওনার আর এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস রয়েছে 10,25,000 টাকা এটা পরপর দুখানা আছে BMW S1000 RR স্পেশাল এডিশন রেড কালার এটা 2015 ম্যানুফ্যাকচার 2016 রেজিস্টার্ড অ্যারাউন্ড 3 লাখ টাকার অ্যাক্সেসরিজ লাগানো গাড়িতে আর 10,800 কিলোমিটার চলা আছে সিঙ্গেল ওনার দিল্লি রেজিস্টার্ড এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস রয়েছে 16 লাখ টাকা 2015 ম্যানুফ্যাকচার 15 রেজিস্টার্ড HP4 এডিশন সিঙ্গেল সিটার পিছনে কার্বন ফাইবার রেয়ার সিট কভার রয়েছে আর এই গাড়িটাও মোটামুটি অ্যারাউন্ড 2.5 লাখ টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে এই গাড়িটা আমাদের চলেছে 11,200 কিলোমিটার সেকেন্ড ওনার দিল্লি রেজিস্টার্ড VIP নাম্বার 100 আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে 14 লাখ টাকা ZX Tenor 2020 হানিকম মডেল সব থেকে বেশি পাওয়ারফুল জেডএক্স টেনার এটাই 207 BHP প্রডিউস করে সব থেকে ফাস্টেস্ট জেডএক্স টেনার এটা 2020 ফেব্রুয়ারি মান্থের গাড়ি হানিকম মডেল সেকেন্ড ওনার দিল্লি রেজিস্টার্ড এটাতেও 1.5 লাখ টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে গাড়িতে স্পেশালি সিটও পাবেন এই গাড়ির সাথে এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 13,75,000 টাকা
সেকেন্ড জেড এক্স এনআর 2014 ম্যানুফ্যাকচার 2017 রেজিস্টার্ড পাঞ্জাব নাম্বার শাখা 700 কিলোমিটার চলা অ্যারাউন্ড 170,000-180,000 টাকার অ্যাক্সিস লাগানো আছে গাড়িতে আর সেকেন্ড ওনার পাঞ্জাব রেজিস্টার্ড এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস রয়েছে 990,000 টাকা অ্যানাদার দুটো GSXR 1000 এটা 2013 নন ABS ব্রেমবো মডেল 1.5 লাখ টাকার অ্যাক্সিস লাগানো রয়েছে 1900 কিলোমিটার চলা পাঞ্জাব নাম্বার সিঙ্গেল ওনার এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস রয়েছে 875,000 টাকা এটা 2015 মোটোজিপি এডিশন ABS মডেল GSXR 1000 অ্যারাউন্ড 4-4.5 লাখ টাকার অ্যাক্সিস লাগানো কমপ্লিটলি ট্র্যাক রেডি বাইক 10,800 কিলোমিটার চলা AP রেজিস্টার্ড সিঙ্গেল ওনার এই গাড়ির আস্কিং প্রাইস রয়েছে 10.5 লাখ টাকা রাইডিং জ্যাকেটসের দুটো ব্র্যান্ডের উপর আমরা কাজ করি অ্যালপাইন স্টার আর DSG অ্যালপাইন স্টারের ব্র্যান্ড আমাদের স্টার্টিং জ্যাকেট আছে 14,000 থেকে আর DSG আছে 10,000 থেকে শুরু আর এছাড়া হেলমেটস আছে AGV আছে এক্সর আছে AGV K3SV আছে K1 আছে এক্সর আছে যা এছাড়াও বুটস আছে অ্যালপাইন স্টারের গ্লাভস আছে DSG-রও আছে অ্যালপাইন স্টারেরও আছে এছাড়া যে কোনো রকম অ্যাক্সেস নি গার্ড এলবো গার্ড চেস্ট প্রোটেক্টর ব্যাক প্রোটেক্টর অ্যালপাইন স্টারের সব রকমই আমাদের অ্যাভেলেবেল আছে আমরাই একমাত্র ওয়েস্ট বেঙ্গলে যারা জেনুইনলি অ্যালপাইন স্টারের ডাইরেক্ট ইম্পোর্ট ডাইরেক্ট সেলার কেউ ডাইরেক্ট ওয়েস্ট বেঙ্গলে আর কেউ সেল করে না এই অ্যালপাইন স্টার প্রোডাক্ট অ্যালপাইন স্টার DSG-র আমরা ডাইরেক্ট সেলার ফ্রম ডাইরেক্ট কোম্পানি তো আমাদের কাছে আপনি সব রকম রাইডিং গিয়ার্স মানে এই দুটো ব্র্যান্ডের ওপর সব রকম রাইডিং গিয়ার্স পেয়ে যাবেন এইটা 48/1 কোনা এক্সপ্রেসওয়ে দ্বিতীয় হুগলি সেতু থেকে কোনা এক্সপ্রেসওয়ের দিকে নামলেই জাস্ট 200 মিটার লেফট আপনি রেফ্রি আমার বোর্ড দেখতে পাবেন হাইওয়ের ওপরেই লেফটে আর যদি কেউ সাঁতরাগাছির দিক থেকে আসেন তাহলে অপোজিট লেনে পড়বে ব্রিজ জাস্ট দ্বিতীয় হুগলি সেতু ওঠার আগেই অপোজিট লেনে তো অনেক অনেক থ্যাঙ্কস ঠিক আছে আমাকে এইটুখানি সময় দেওয়ার জন্য আমার চ্যালেঞ্জ সেরকম বড়ো সড়ো কোনো কিছু না আর যদি একটু ভিউয়ার্সদেরকে বলে দেন যে চ্যালেঞ্জের বিষয়ে অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করুন আপনাদের সার্কেলে শেয়ার করুন আর সাপোর্ট করুন ভাইকে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যদি আরও এরকম ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানান আর যদি আরও কিছু জানার থাকে আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক দেওয়া থাকবে ওখানে আপনি টোটাল সব গাড়ির ইন্ডিভিজুয়াল ডিটেলসও পাবেন আর যদি তার থেকেও আপনার যদি এক্সট্রা কিছু জানার থাকে আপনি কমেন্ট করুন আমাকে ডাইরেক্ট কল করতে পারেন যে কোনো অফিসিয়াল টাইমে 10:00 থেকে 8:00 অবধি আমার শোরুম খোলা এই সময় কল করতে পারেন কোনো অসুবিধা নেই আরেকটা কথা অনেকেই কল করেন আমাকে নর্মাল বাইকের জন্য আমরা শুধু 600cc প্লাস সুপার বাইকেই ডিল করি নর্মাল বাইকে ডিল করি না তো প্লিজ নর্মাল বাইকের জন্য যদি আপনারা আমি না কল করেন তাহলে ভালো হয় ওকে দাদা থ্যাংক ইউ ওকে মোস্ট ওয়েলকাম তো বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখতে পেলে যে অ্যাকচুয়ালি আজকে সুপার বাইক কীরকম ছিল না ছিল ডিটেলসে তোমাদেরকে আমাদের জয়দার সমস্ত কিছু জিনিস বললো তো আই হোপ তোমাদের এই ভিডিওটা হয়তো ভালো লেগেছে তো এরপর আমি আরেকটা নেক্সট শোরুম আসছে তো সেখানের উপর আরেকটা আমি ভিডিও বানাবো মানে নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে তো তোমরা দেখতেই পেলে আর মনে হয়েছে আজকে তোমাদের ভিডিওটা হয়তো ভালো লেগেছে তো বন্ধুরা এই ভিডিওটা যদি তোমাদের এনজয় লাগে তো তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল সো আজকের মতো এইটুখানি দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওর সাথে তো ততক্ষণে স্টিল বাই তোমরা ভালো থেকো